হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। যেহেতু কাল সরস্বতী পুজো, আমাদের সকলের বাড়িতে দেখবে ঠাকুরের বাসন মাজার তোড়জোড়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবছো এই টিপসটা কেন দিচ্ছি? আমি প্রত্যেক দিন বিউটি টিপস দিই, যেহেতু কাল সরস্বতী পুজো একটা ছোট্ট ঠাকুরের বাসন মাজার টিপস দিচ্ছি। দিওয়ালিতে আমরা প্রদীপ জ্বালিয়েছি, ওই পুরনো প্রদীপকে একটুখানি ঘষে নিয়ে সেটাকে গুঁড়ো করে তোমরা একটু বেকিং সোডার সঙ্গে যদি ঠাকুরের বাসন, পেতলের বাসন, কাঁসার বাসন মাজো, পুরো নতুনের মতন চকচক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা করে দেখো। এছাড়া এর মধ্যে একটু ভিনিগারও দিতে পারো বা লেবু দিতে পারো। যদি না থাকে বেকিং সোডা আর প্রদীপের গুঁড়োটা দিয়ে মাজো, মাটির পুরনো প্রদীপের গুঁড়ো, দেখবে পুরো নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট করতে আমাকে সাবস্ক্রাইব করো।